শীত শুরু হতেই প্রচুর দেখা দিচ্ছে ঠান্ডা এবং কাশি। এই ঠান্ডা এবং কাশির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো খেলে আপনি ঠান্ডা এবং কাশি থেকে নিরাপদে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, কোন খাবারগুলো দ্রুত শরীরে ভিটামিন সি বাড়ায়? আমলকি ভিটামিন সি শরীরে খুব দ্রুত বৃদ্ধি করে থাকে। দৈনিক একটি আমলকি আপনার শরীরের প্রতিদিনের ভিটামিন সি এর ঘাটতি পূরণে যথেষ্ট।